গুড ইভিনিং মাই ফ্রেন্ডস, আশা করছি সবাই তোমরা ভালো আছো। আমিও ভালো আছি। অ্যান্ড বাই দ্য ওয়ে, আমি কিন্তু এখন অন দ্য স্ট্রিট। অ্যাকচুয়ালি আমার পড়ানো ছিল অ্যাজ ইউজুয়াল, বিকালের দিকে বেরিয়েছিলাম। আজকেও আমার দুটো পড়ানো ছিল এবং আজকে আমার পড়ানো ছিল বাকসাড়ায়। আমাদের ওইখান থেকে 10-15 মিনিট লাগে সাইকেলে, মাঝখানে আবার রেলগেট আছে, রেল দাঁড়িয়ে গেলে দ্যাট বিকামস আ গ্রেট প্রবলেম। এনিওয়ে, অ্যাজ ইউজুয়াল পড়াতে শুরু করি এবং যখন পড়াচ্ছি তখন থেকেই বৃষ্টি শুরু হয়েছিল, ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিল। তো পড়ানো শেষ হলো একটা ব্যাচ এবং তারপর যখন বাইরে বেরোচ্ছি তখন দেখলাম তখনও বৃষ্টি হচ্ছে ঝিরঝির করে। সো দ্যাট ওয়াজ নট সাচ এ প্রবলেম। ছাতাটা টাঙালাম, সাইকেলটা নিলাম, টুক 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 করে আবার সেকেন্ড ব্যাচ পড়ানো শুরু করলাম। তো দ্যাট টাইম ওয়াজ অ্যারাউন্ড 9:30 o'clock এবং অ্যান্ড দেয়ার আফটার তো বাইরে জানলা দিয়ে দেখলাম বৃষ্টি হচ্ছে, মোটামুটি বৃষ্টি হচ্ছে। এবং তারপর প্রায় 10টা 10 নাগাদ দ্য ক্লাস ডিজলভস। তো সবাইকে ছেড়ে দিলাম এবং বাইরে এলাম, তখনও বৃষ্টি হচ্ছে এবং চিরচির করে বৃষ্টি হচ্ছে। ছাতাটা টাঙিয়ে সাইকেলটা নিয়ে আমি যখন বাইরে আসছি এবং আমার কিছু মানে কেনাকাটির দরকার ছিল, some types of groceries and other essential things. সো বাসারা বাজারে কিছু কিছু দোকান তখনও খোলা ছিল, জিনিসগুলো কিনলাম। বৃষ্টি কিন্তু হচ্ছে, আমি তখন এক হাতে সাইকেল আর এক হাতে ছাতা টাঙিয়ে আরামসে বাড়ির দিকে আসছি। আমি জানি আমাকে রেলগেট পেরোতে হবে, ওখানে যদি ট্রেন দাঁড়িয়ে যায় দ্যাট বিকামস আ প্রবলেম। সো বাক্সারা বাজারটা পেরিয়ে যখন আমাদের এই মাছ বাজারের সামনে এসেছি, উফ মাই গড, ঝুম বৃষ্টি এবং কিচ্ছু দেখা যাচ্ছে না। এবং যদি আমি ছাতা নিয়ে বাইরে দাঁড়াতাম, ছাতা ফেটে বেরিয়ে যেত। সো বাই দ্য ওয়ে, আমি একটা শেডের তলায় দাঁড়িয়ে গেছি এবং বৃষ্টি দেখছি। তো বৃষ্টিটা কিছুক্ষণের জন্য হয়েছিল, বাট ইট ওয়াজ সো ইন্টেন্সিভ। সো মাই ফ্রেন্ড, বাই বাই, দ্যাটস অল ফর দিস টাইম।